হ্যালো গাইজ, ওয়েলকাম টু মাই আনাদার ভিডিও। সো গাইজ, আজকে আমি চলে এসেছি আর একটু কমপ্লিট নতুন ভিডিও। এই ভিডিওতে দেখানো হচ্ছে প্রাণগড় ফার্মের ছাগলদেরকে আমরা কীভাবে রাখছি, শীতকালে ওদেরকে কীভাবে কেয়ার করছি, বাচ্চাদেরকে কীভাবে কেয়ার করছি, আর ওদেরকে কী খাবার দাবার দেওয়া হচ্ছে, ওরা কীভাবে গ্রেজিং করছে। সো গাইজ, এই নিয়ে একটি কমপ্লিট ভিডিও রয়েছে, দেখুন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে লাইক আর কমেন্ট করবেন। সো লেটস চেক ইট আউট অ্যান্ড এনজয় দ্য ভিডিও। তো গাইজ, আজকে ওয়েদারটা খুবই ভালো রয়েছে। সকালবেলা করে হালকা হালকা ঠান্ডা পড়েছিল, হোল নাইট খুব বেশি শিশির পড়েছে। আর যেহেতু শীতকালের শুরুটা এখন, তো সকাল দিকটাতে করে ঠান্ডা লাগছে এখন। এই শীতকালে ছাগলেরা কি করছে দেখে নেবো, বাচ্চাগুলোই বা কি করছে দেখে নেবো। তো গাইজ, দেখে নিচ্ছি আমরা। ছাগলগুলো নাইট শেল্টার থেকে ডে শেল্টারে চলে এসছে। ওরা কি করছে এবার। তো দেখতে পাচ্ছেন, এখানে এই চেম্বারে রিসেন্টলি যে বাচ্চাগুলো জন্ম হয়েছে ওদেরকে আমরা কিন্তু এই চেম্বারে আলাদা করে রেখে দিয়েছি। তো এই বাচ্চাগুলো প্রত্যেকটার বয়স কিন্তু 7 থেকে 20 দিনের মতো। দেখতে পাচ্ছেন এই বাচ্চাগুলো সব দৌড়ে বেড়াচ্ছে। এদের বয়স কিন্তু এই 7 থেকে 20 দিনের মতো প্রত্যেকটার বয়স। তো সবাই রেস্ট করছে, যেহেতু নাইট শেল্টারে ছিল। রাত্রিবেলা দিয়ে ডে শেল্টারে এলো আর রোদ্দুরটা পেয়েছে, তো এরা প্রত্যেকেই রেস্ট করছে। গাইজ, গত 2-3 দিন ধরে আমাদের ফার্মের যে বাচ্চাগুলো হয়েছে, এই বাচ্চাগুলোর কিন্তু আমাশা টাইপের একটু পায়খানা হচ্ছে। তো এটা হওয়ার কারণ মেনলি হচ্ছে এরা যখন দুধ ছাড়ে, মায়ের দুধ ছাড়ার পরে যখন ওরা এমনি ঘাস টাস খাওয়া শুরু করে, তখন মোটামুটি এদের এই প্রবলেমটা আসে। তো এটা কমপ্লিটলি নর্মাল। আর এদের ট্রিটমেন্ট করলে কিন্তু তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। এই বাচ্চাটার জন্য এখন প্রবলেম হচ্ছে, এর সিমটমস হচ্ছে ওর যে পটিটা হবে, পটিটা কিন্তু একটু সাদা কালারের, ঠিক আছে। আর বাচ্চা প্রচুর চিৎকার করবে, ওই সময় হয়তো পেটে ব্যথা করে, তো বাচ্চা প্রচুর চিৎকার করে এই সময়। তো ওকে ট্রিটমেন্ট করলে কিন্তু পুরোপুরি সুস্থ হয়ে ওঠে, পুরোপুরি নর্মাল হয়ে ওঠে। দেখতে পাচ্ছেন। তো গাইজ, দেখতে পাচ্ছেন ফার্মের বাকি ফিমেলগুলোও কিন্তু ডে শেল্টারে এখানে রেস্ট করছে। আর যেহেতু হালকা শীতের আমেজটা রয়েছে, সকালের দিকটাতে শীত করে, দুপুরের দিকটাতে আবার হালকা গরম থাকে, আর সন্ধেবেলা বা হোল নাইট একটু শীত শীত করে। তো এই রোদ্দুরটা কিন্তু ওদের খুবই মিষ্টি লাগছে। তো গাইজ, আমরা ওই শীত থেকে ছাগলদেরকে বাঁচানোর জন্য আমরা কিন্তু নাইট শেল্টারটাকে এইভাবে ঘিরে দিয়েছি। মানে চারিদিকটা পুরো এরকম বস্তা দিয়ে, যে পল মানে কি বলো, নাইলনের যে বস্তাগুলো হয়, বা সার বস্তা যেগুলোকে বলে, ওই বস্তাগুলো দিয়ে আমরা কিন্তু পুরো চারিদিকটা কভার করে দিয়েছি। আর নিচে যে মাচার নিচের দিকটা, ওই ওই পোর্শনটা খালি খালি রেখেছি, কারণ ওদের যে গ্যাসটা ফর্মেশন হয় ওখানে, যে মানে ছাগলের পটিটা পড়ে বা ইউরিনটা পড়ার পরে যে গ্যাসটা ফর্মেশন হয়, ওটা এয়ার সার্কুলেশন ঠিকঠাক না হলে পরে কিন্তু নাইট শেল্টারের ভেতরেই রয়ে যাবে, ওতে ছাগল অসুস্থ হয়ে পড়বে। তো যতটা পর্যন্ত মাচা রয়েছে ততটা অবধি কিন্তু আমরা পর্দাটা মানে ঢেকে রেখেছি। আর নিচের দিকটা যেহেতু গ্যাসটা যাতে ক্রস ভেন্টিলেশনের ফলে যেন বাইরে বেরিয়ে আসে, তো এইভাবে আমরা করেছি। আর একটু বেশি শীত পড়ে গেলে কিন্তু আমাদেরকে ডে শেল্টারটাও কিন্তু ওইভাবে করে নিতে হবে, কারণ যেহেতু এখানটাতে মানে মাঠটা পুরো ফাঁকা, চারিদিক পুরো ফাঁকা জঙ্গল রয়েছে, তো একটুতেই কিন্তু খুব বেশি এখানে বাতাস বয় বা এয়ার সার্কুলেশনটা হয়, যার জন্যে এই উত্তরা বাতাসটা
এসে কিন্তু ডাইরেক্টলি ডে শেল্টারে হিট করছে, আর এতে ছাগল কিন্তু অসুস্থ হয়ে পড়বে। তো গাইজ ছাগলগুলো এইভাবে ওরা কিন্তু রোদ আনন্দ নিচ্ছে, রোদ্দুরের মজা নিচ্ছে। পাঠাগুলোকে আমরা ছেড়ে দেবো। এরা কিন্তু এই ফার্মের ভেতরেই যে ঘাসগুলো রয়েছে ঘাসগুলো কিন্তু খাবে, ওদেরকে বাইরে জঙ্গলে ছাড়বো না। ব্যাক সাইডটা এইভাবে ঢেকে দিয়েছি, আর ফ্রন্ট সাইডটাও ঢাকা হচ্ছে।